আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একটা চুলা নষ্ট, কাস্টমার আমাকে বলতেছে যে ওনার নাকি গ্যাস অল্প দিনের মাঝেই শেষ হয়ে গেছে। আসুন দেখি চুলাটির কী সমস্যা। আমি ভালোভাবে লক্ষ্য করে দেখলাম চুলার পাইপের সমস্যা। পাইপটা খুলে নেই। দেখুন ছিদ্রটা, এই ছিদ্রের দিক দিয়ে গ্যাসটা বের হয়ে গেছে। এখন হয় এটা পাইপটা পাল্টাতে হবে, না হয় গ্যাস ঝালাই দিতে হবে। আমার কাছে পাইপ নাই, তাই গ্যাস ঝালাই দেওয়ার জন্য গ্যাস ঝালাইয়ের দোকানে আসলাম। দেখুন গ্যাস ঝালাই দিয়ে দিলাম। পাইপটি এখন চুলে লাগাই দিলেই চুলা ওকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।